হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা নিয়ে আসছি নতুন একটা পদ্ধতি। এখানে দেখেন টমেটো গাছে, আমার টমেটো গাছে মেশ ব্যাগ দিছি। মেশ ব্যাগটা এমন একটা ব্যাগ, ফ্রুট ব্যাগিং যেটা বলে, আমরা সাধারণত আনছি এই ব্যাগটা ড্রাগন ফলের জন্য। তো এখানে আমরা ব্যবহার করছি টমেটো খেতে। টমেটো খেতে কেন ব্যবহার করছি? কারণ টমেটো একটু পরিপক্ক হলেই পাখিতে খেয়ে ফেলছে। এই পাখিতে খাওয়ার থেকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য এখানে ব্যবহার করছি মেশ ব্যাগ। এই মেশ ব্যাগটা নিয়ে আসছি আমরা, আমাদের ইম্পোর্ট করি এবং দেখতে সুন্দর। এটা বারবার আমরা ব্যবহার করতে পারবো, 7-8 বার ব্যবহার করলেও এটা সমস্যা হবে না। দেখেন, আমরা টমেটোতে যেগুলো একটু পরিপক্ক হয়েছে সেগুলো আমরা মেশ ব্যাগ দিয়ে দিছি। দেখেন, পাখিতে টমেটো খেয়ে ফেলছে, যেটা পাকে নাই, এখনও পাকে কাছাকাছি যায় নাই, তারপরও একটু পরিপক্ক হয়েছে। তা পাখিতে দেখেন কত সুন্দরভাবে খেয়েছে, একবারে সুন্দর পরিপূর্ণ সুন্দরভাবে একটু খেয়েছে। দেখেন এরকম ভাবে খেয়েছে যেন খুব একজন আর্টিস্ট আর্ট করে রাখছে। দেখেন পাখিতে খেয়ে ফেলছে টমেটোটা। আমার এই টমেটো ক্ষেত, গ্রাফটিং টমেটো ক্ষেত। দেখেন এখানে আমরা মেশ ব্যাগ ব্যবহার করছি, কয়েকটা ব্যবহার করছি, এখনও ব্যবহার করা বাকি আছে। আমরা চেষ্টা করতেছি সবগুলা ব্যবহার করো। আমরা সাধারণত এই ব্যাগগুলো এনেছি ড্রাগন ফলে দেওয়ার জন্য। এটা দিলে কি হয়, পোকামাকড় থেকে তো দূরে যাবি, তারপরও আপনার অনেক কিছু, যেমন পাখিটা হচ্ছে মূল সমস্যা। কারণ খেয়ে ফেললে তো আপনার পুরোটাই ইনভেস্ট নষ্ট হয়ে যায়। দেখ, আমি এগুলো ব্যবহার করছি। এখন আমরা দেখাবো কিভাবে মেশ ব্যাগ ব্যবহার করতে হয়, তার একটি পদ্ধতি দেখাচ্ছি। এখানে আমরা মেশ ব্যাগ ব্যবহার করছি কিছু। এখন দেখাবো আপনাদেরকে মেশ ব্যাগ ফলে ব্যবহার করতে হবে। শুধু রশিটা বেঁধে দিলেই হয়ে গেল, আর কিছু করা লাগবে না ফলটার উপরে। আর এটা আপনি যদি কোনো কীটনাশক ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই, কারণ নেট জাতীয় তো মেশ ব্যাগটা স্বচ্ছ, তাই এটা কোনো সমস্যা হবে না। আপনি যদি কীটনাশক ব্যবহার করেন বা কোনো ওষুধ দেন, কোনো সমস্যা নাই। আমরা চেষ্টা করতেছি ব্যাগগুলো সব দেওয়ার জন্য। দেখেন পাখিতে কত সুন্দরভাবে খেয়েছে, আর্ট করে খেয়েছে। দেখেন একটু পরিপক্ক হয়েছে, খেয়ে ফেলছে টমেটো। তাই আমরা আগে টমেটো খেতে দিচ্ছি, আর ড্রাগন খেতে এখনও ফল আসেনি। ফল আসলে আমরা ড্রাগন খেতে দেব। পর্যাপ্ত পরিমাণে আছে এই মেশ ব্যাগটা, কোনো সমস্যা নাই। আমরা আরেকটা দেখাবো কীভাবে মেশ ব্যাগ ব্যবহার করতে হয়। শুধু ফলটা একটু করে পরিষ্কার করে সুন্দর করে ধরে বেঁধে দিবেন। এই ব্যাগ বারবার ব্যবহার করতে পারবেন, 7-8 বার ব্যবহার করলেও সমস্যা হবে না, কোনো সমস্যা নেই। ঠিক আছে ভিউয়ার্স, আল্লাহ হাফিজ। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমাদেরকে জানাবেন কোনো তথ্য জানার থাকলে। আল্লাহ হাফিজ।